আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা 50+ ডাব্লিউ শপ আইবা, আপনারা কিন্তু হিরো ওয়াচও একবার আইবা। যদি 50+ ডাব্লিউ শপ আপনারা আইন, তো আপনারা লাগে আমি একটা ইনফরমেশন লই আইছি, যেটা লগি আইনা আমার ভাই আসেন। ভাই নাম কিটা ভাই? মোহাম্মদ ফয়েজ খান। আইকা একটু ক্লোজ আইওকা। তো ও ভাই আসেন আমরা হিরো ওয়াচর। এখানে কিন্তু পুরানা মানে গড়ি আমি কিনতামও পারমু, বেচতামও পারমু। আমরা যে কোনো ধরনের পুরাতন গড়ি কিনি বিক্রি করি। আবার পুরাতন গড়ি বলতে বাইক আছে, কোনটা 20-30 চলিয়ে 50,000 টাকা দিয়ে কিনি, বাবা 500 টাকা দিয়ে কিনি। এটা গরিব বুঝিয়া কোনো টাকাটুকি নাই। আর একটা সুযোগ কি না, এখানেও গরিব বেশিয়া টাকা পাইলা ওখান থেকে গিয়া কিনে দিলা। খুব সুন্দর বালা বুদ্ধি। আর নতুন গড়িও আবার আমি বেশি নতুন গড়ি বেশি। আর যে কোনো গড়ি ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে যে কোনো গড়ি যে কোনো জায়গা না হইলে এইখানে মেরামত যে কোনো গড়ি মেরামত হয়। আবার কিনি ওয়াল গড়ি, আট গড়ি, যে কোনো আট গড়ি ঠিক হয়। যেটা আসতে সিলেট হয়েছিল, বাংলাদেশ হয়েছিল, আমার এখানে আইলে ইচ্ছা হয় এই গড়ি ঠিক হয়। আর বেচতে পারবা। পুরাতন গড়ি যেগুলা আপনার আছে এগুলা বেচতে পারবা। আমি কিনি আর দাম দিয়েও কিনি মোটামুটি। আর লুলেক্স, ওমেগা, কাটিয়া, রঞ্জিন, সীতা আছে সুইচত, এটা হইলে 20-30,000 50,000 টাকা দিয়ে আমি কিনি। আচ্ছা, আমার ঘরে আর কি পুরানা গড়ির কালেকশন আছে কিছু, মনে করো তো অনেক দামি দামি গড়ি ব্র্যান্ডেড। আমি যদি এগুলো মনে করেন মেরামত করতাম চাই বা যদি ব্যবহার না করতাম চাই, আমি অনন্য বেশি দিতে পারবো। আমি কিনি। ওকে ওকে, জি আচ্ছা, কোনো সমস্যা নাই। জি আচ্ছা, তাইলে সব অবশ্যই আইবা হিরো ওয়াচ বাই দোকান 50+ ডাব্লিউ শপের লগেও কিন্তু। আবার যে কোনো অরিজিনাল ব্যাটারি, গড়ি ব্যাটারি, যে কোনো অরিজিনাল ব্যাটারি আমি কিনি। জব ব্যাটারি লাগাই কাস্টমার গড়ি, অরিজিনাল ব্যাটারি না লাগাইলে গড়ি নষ্ট হয়। গড়ি একমাত্র নষ্ট ও কারণে অরিজিনাল ব্যাটারি না লাগাই। আবার মেশিন দিয়ে লাগানি লাগে। এটা মেশিন মার্কেটও নাই, কিন্তু আমার কাছে মেশিন আছে। মেশিন দিয়ে লাগানির লাগে আছে, আমার অরিজিনাল ব্যাটারি আছে। আর আমি ব্যাটারি সবসময় গ্যারান্টি দিই, 1 বছর 2 বছরের গ্যারান্টি দিই। ইনশাল্লাহ আইলে দেখবা ওই 50+ আমার নাম বেচলাম, দেখা রইলা কিনলা অবশ্যই ইনশাল্লাহ। আমার ফলোয়ার হলাই বাড়ি কেন আরেকটা শপ আছে ভাই, ঘুমাই রানি আপনি গেলো টোকাতে মানসি দেখরা আপনারে আমি বই। এখানে আপনার আরেকটা জিনিস, চশমা হাট। এখানে আপনার যে কৌজাস্তমা বাজার আছে না, সবাই এখানে চশমা গ্লাস লাগায়। এইটা পাইকারি দোকান, পাওয়ার যে কোনো ধরনের পাওয়ার এবং জেনুয়েল পাওয়ার গ্লাস দেওয়া হয়। আপনার বেশ কম অন্য জায়গায় গ্লাস লাগাই দরকার 150+ আছে, 200 লাগাই দিব। কিন্তু 150 ডাক্তারের হবো ঠিক ও পাওয়ার পাইবা গ্লাস, অন্য পাওয়ার লাগাই নিও না। অনেক সময় আমরা যে চোখের ডাক্তার দেখাই, ডাক্তারে যে লেখা দেন পাওয়ারি চশমা যেগুলা, ওগুলা কিন্তু আপনারা জানেন না যে কই বানাইতা কমে। তো আপনারা বাইরেও বানাইতা পারেন। এখানে একুরেট পাওয়ার দেওয়া, ডাক্তার একটা লেখবো একটা দেওয়া, কিন্তু অন্য জায়গায় দি একুরেট পাওয়ার দেয় না। 10, 20, 50 আপ ডাউন করিয়া দিলা, তাতে কিন্তু কাস্টমার লাগাইয়া সমস্যা হয়। তারা যে কয়েকদিন লাগাইলে ভালো হয়ে যাব, কিন্তু আসলে এটা ভুল ধারণা। ওই যে বেশক্ষণ তেল লাগে শুকনো বাড়লায়, এখানে কিন্তু অরিজিনাল গ্যাস পাওয়ার ডাক্তার পাওয়ার অনুযায়ী গ্যাস দেওয়া হয়, বেশ সময় না। এখানে এক কথা 2 নম্বর কোনো খাবার না, সব জেনুয়েল। ওকে ভাই, থ্যাংক ইউ। ইনশাআল্লাহ আইবা সবাই। আসসালামু আলাইকুম। ওকে, আসসালামু আলাইকুম।